फ्रेंड्स गुड मॉर्निंग वेलकम बैक टू माय चैनल स्वप्ना हिसेल स्वप्नार ब्लॉग आशा करी तुम्हारा सबाई भलो आमियो भलो आछि घड़ी बजे एख सकाल दसटा तो एखन थेके ब्लगटा शुरू कर लम एकटू आगे आमार बाबुर अनलाइने क्लस शेष हवार पर आमरा बाड़ीते सबाई मिले परोटा और आलू भाजा खेलम सरि कल बिकेल थेके जे बृष्टि शुरू हो सारा रात धरे होयेछे एमनकि एखनो पर्यन्त टिपटिप टिपटिप करे हये जाच्छे सत्ता सत्य कथा बोलते कि यकम एक बिष्ट मिष्ट मिष्ट ठंडा वेदारे हमारे तो कागज करते एकदम ही इच्छे करना मन है घर फुल स्पीडे फैन चालिए पतला एक चादर गाए मुड़ी दिए लम्बा एक घूम दी और एक जिन मन है स्पेशल कड़ा एक चा बनिए तरह कि स्पेशल स्नैक्स नहीं चुपचाप टीवी देखी जदिव जानी एगल कोई हवार नय कारण एगलो जदि करते जाो बाड़ीते भूख हड़ताल शुरू हो जाए काजे एखनकार मतो इच्छेगुलोके इच्छे नदीते ही जमा रेखे दिलाम आमार बर बेरोनोर समय बोले गेलो आज के दुपुरेर मेनू खिचुड़ी और सत्य कथा बोलते कि एरकम एकटा बृष्टिर वेदारे खिचुड़ी छाड़ा आर किछुर कथा मने पड़े ना खिचुड़ी हलो फार्स्ट अपशनल एकबार भाव बाइरे झमझम करे बृष्टि होच्छे आर तोमार सामने थालाय गरमा गरम खिचुड़ी तार साथे डिम भाजा और आचार पुरो ब्यापारटाई जमे जाबे ताई ना ता आज के दुपुरे आमी बानाबो लकडाउन स्पेशल सोयाबिन खिचुड़ी और तार साथे थाकबे पापड़ भाजा डिम भाजा और गरमा गरम बेगुनी ता चलो हेसेले जाइ और रान्नार सब जोगाड़ करे नि तो सोयाबिनेर खिचुड़ी करार जन्य आमी चाल धुए नियेछि आर निये निएछि मुसुरीर डाल छोलार डाल आलू आर एई जे सोयाबिन जिरे गुड़ी लंकार गुड़ी नून हलुद आर निएछि पेंयाज कुचि काठालेर दाना आदा आदाटाके आमि ग्रेट करे नेब रसुनो कुचिये निएछि काँचा लंका आर आमि फोड़ने देब जिरे आर शुकनो लंका तेलटा देखालाम ना सबाई जेनो तेल छाड़ा रान्ना हय ना चालो धुए नियेछि मुसुरीर डाल छोलार डाल दुटो डाल दिए धुए नियेछि आर सोयाबिनटाके गरम जले किछुक्षण भिजिए तारपरे ठंडा जले धुए जल चिपड़े निये नियेछि ता चलो आर छोलार डालटा एबार छोलार डालटाके आमि प्रेसारे सिटी देब आर चाल आर डालटाके आमि हाड़िते सिद्ध करे नेब आर चाल आर डालेर साथे आमि आलुगुलोकेओ दिए देब सिद्ध हवार जन्य बाबू की खाच्छो एक टु पॉपकॉर्न ताई तार पड़े केमन आछो तुमी बोलो भालो आछो कतटा भालो आछो अनेकटा भालो आछो के आछे बाबू आमार दादा तोमार दादा एटा तोमार दादार नाम की दादा एटा सायन दादा ओ शायन की खेती सकाले शायन की खेती फैना भात खेलो शायन दादा साथे खेलो हाँ शायन दादा साथे खेला करो ये देखो हाड़ीते चाल दिए दिए चाल मुसुरीर डाल आलूटा दिए दिए तार साथे काठाले दानागुलो दिए दिए जेहेतु तो दुपदे डाल आलू एगुलो पड़बे एगुलो सब हाड़ीते धरबे তাই আমি একটুখানি বড় হাড়ি নিয়েছি আর এখন আমি পাপড়গুলো ভেজে নেব देखो छोलार डाल आमी सीटी मेरे नियेछी आर छोलार डाल गुलो के आमी एई जे छोलार डाल गुलो के आमी
আর্ধেক আর্ধেক সিদ্ধ করেছি, পুরো সিদ্ধ করিনি। এটাকে আমি হাঁড়িতে দিয়ে দেব। আর ছোলার ডাল খিচুড়িতে পুরো গলে গেলে একটুও ভালো লাগে না, একটু দাঁতে পড়লে, একটু দাঁত দিয়ে ভেঙে ভেঙে খেলে তবে স্বাদটা বেশি লাগে। তাই আমি এটাকে অর্ধেক সিদ্ধ করেছি, এখন আমি হাঁড়িতে দিয়ে দেব। তা এখন আমি সোয়াবিনটা বানিয়ে নেব। সোয়াবিনটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব রসুন কুচি, দুজনে মিলে খেলছে, আমার ছেলে আর আমার দেওয়ের ছেলে। হাঁড়িতে চাল ফুটে এসছে, এখন আমি পুরো খিচুড়িটা যে অনুপাতে নুন হবে সেই নুনটা আমি দিয়ে দেব। আর দিয়ে দেব হলুদ, বেশি হলুদ দেব না, কেন কি সয়াবিনের মশলাতে হলুদ থাকবে। চার চামচের ছোট চার চামচের মতো হলুদ দিলাম। গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আমার বরের অত্যন্ত ফেভারিট একটা জিনিস হচ্ছে খিচুড়ি, মানে তাকে সপ্তাহে সাত দিনের মধ্যে যদি সাত দিনও খিচুড়ি দেওয়া হয় তার কোনো না নেই, সে সাত দিনই খিচুড়ি খেয়ে নেবে। আর আমাদের খিচুড়ি হলে বেশিরভাগ দুবেলার জন্যই খিচুড়ি করা হয়, এবেলাও খাবে ও বেলাও খাবে। এদিকে সয়াবিনের পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে সেই জিরে গুঁড়ি লঙ্কার গুঁড়ির নুন হলুদের পেস্টটা দিয়ে দিলাম। একটু আদাও দিয়ে দিলাম, আদাটাকে গ্রেট করে নিয়েছি, আদাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা পুরো কষাবো। আর একটু আদা দিয়ে দিলাম, মশলাটা কষতে থাক। খিচুড়িতে দেওয়ার জন্য আমি গ্রেট করা যেটুকু আদা রেখে দিয়েছিলাম সেই আদাটুকু আমি জলে ভিজিয়ে আবার আদাটাকে জলে জল থেকে তুলে নিয়েছি, ছিবড়েটা, আর এই জলটা আমি এখন খিচুড়িতে দিয়ে দেব। আদার যে ছিবড়েটা সেটা আমি সাইড করে রেখে দিয়েছি, ওটা আমি পরে দেব। খুব সুন্দর একটা আদার গন্ধ বেরিয়ে গেছে। এদিকে মশলাটাও কষানো হচ্ছে।
এই দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিন কষানোটা পুরোপুরি হয়ে গেছে, এই দেখো আমি এখানে বেগুনের জন্য বেগুনগুলোকে কেটে নিয়েছি এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে। আর এখানে ব্যাটারটা গুলছি, এর মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ি, নুন, লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর কালো জিরে। আর এবার আমি জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। এই দেখো সয়াবিনের মশলা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কটা শুকনো লঙ্কাও ভেজে দিয়েছি, আর যে আদার ছিবড়েটা বলেছিলাম রেখে দিয়েছিলাম সেই আদার ছিবড়েটাও এই ফোড়নের সাথে দিয়ে দিয়েছি। পরে একটু তেল দিয়ে, আবার একটু তেল দিয়ে আদার ছিবড়েটা একটু ভাজা ভাজা করে শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়ি থেকে কিছুটা খিচুড়ি তুলে, যেহেতু বড় হাঁড়ি, খিচুড়ি তুলে আমি এটার সাথে মিশিয়ে নেব আগে, তারপর এটা নেড়ে ছেড়ে একদম হাঁড়িতে ঢেলে নেব। বড় হাঁড়ি বলে আমাকে এটা করতে হলো। এটা নেড়ে ছেড়ে এখন আমি হাঁড়িতে আবার ঢেলে দেব। আমি কড়াইয়ের খিচুড়িটা হাঁড়িতে মিশিয়ে দিয়েছি আর খিচুড়িটা পুরো ফুটতে শুরু করে দিয়েছে। আর আজকের আমার লকডাউন স্পেশাল সয়াবিন খিচুড়ি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এ দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে। আমি এখন বেগুনিগুলো ভেজে নেব। বেগুনিগুলো সুন্দর বেসনের মধ্যে ডুবিয়ে এই দেখো বেগুনিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখানে আমি তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি, তার সাথে পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলোর মামলেট করে নেব। তিনটে ডিমই আমি একসাথে দিয়ে দিয়েছি, এবার আমি মামলেটটা করে নেব। খাবার সময় আমরা এখান থেকে কেটে কেটে নিয়ে নেব। যেহেতু তিনটে ডিম একসাথে তাই আমি একটুখানি কড়া করে ভাজবো, নইলে ভেতরটা ঠিক কাঁচা কাঁচা রয়ে যাবে, হবে না।
দেখো ডিম ভাজাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। তো আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ করলাম। আমার আজকের লকডাউন স্পেশাল সয়াবিন খিচুড়িটা আর তার সাথে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, এখন খাবো। আর খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আগামী ভিডিওগুলোর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই।